রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যথাসম্ভব হাই তোলা রোধ করা ও বাম হাতের উল্টো পিঠে দিয়ে তা রোধ করা। বুখারী শরীফ হাদিস নাম্বার 3289 3289। আসসালামু আলাইকুম। আমি মিরানাসওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সকলে সুস্থতা কামনা করছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে গাছের সাথে কথা বলি, আর মুগ্ধ হয়ে সকালের আকাশটা দেখি। সকালের আকাশ কিন্তু অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। গাছের সঙ্গে কথা বলা হয়ে যাবে আর আকাশের সঙ্গেও কথা বলি, আমার খুব ভালো লাগে। দেখেন, আসলে অনেক সৌন্দর্য পৃথিবী, আল্লাহ অনেক সৌন্দর্য করে আমাদের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই দেখেন আমার পুঁই শাকগুলা, আমি এখান থেকে কিছুটা পুঁই শাকের পাতা উঠিয়ে নিচ্ছি। আমার কাছে অনেক ভালো লাগে যখন আমার গাছ থেকে সামান্য একটা পাতা ওঠেনি, মনে হচ্ছে অনেক কিছু নিয়ে ফেলতেছি, হয়তো বা এই শাকগুলো 10 টাকারও হবে না, তারপর আমার কাছে মনে হচ্ছে 10 লক্ষ টাকারও বেশি। আসলে যেহেতু আমি গাছপালা পছন্দ করি, সেই জন্য আমার কাছে এগুলো অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা গাছপালা পছন্দ করেন, আশা করছি আপনাদেরও আমার এই গাছপালাগুলো ভালো লাগবে, তাই না? ব্যাস, পুঁই শাক উঠানো হয়ে গিয়েছে, গাছকে পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন চলে এলাম দৈনন্দিন কাজে। আসলে আজকে সারাদিন ব্যস্তময় সময় পার করেছি। আমরা যারা মধ্যবিত্ত আছি, গৃহিণীরা কিন্তু সারাদিন এইভাবে করে ব্যস্তময় সময় পার করি, তাই না? এই দেখেন, আসলে সকালে উঠে আমি এই নামাজ পড়ার পরে গাছের সেবা করে এসে এবার এই যে রুমগুলো গুছিয়ে নিই, ফার্নিচারগুলো মুছে নিয়ে তারপরে এই যে বেডগুলা গুছিয়ে নিয়ে তারপর নাস্তা বানাতে যাই। না হলে আমার ভালো লাগে না। নাস্তা বানাতে গেলে মনে হয় আমার সব কাজ রয়ে গিয়েছে, কোনো কাজই আর করা হয়নি। সেই জন্য এগুলো গুছিয়ে তারপরে রান্নাঘরে চলে যাই নাস্তা বানানোর জন্য। এখন যেহেতু শীতকাল আর ডিসেম্বর মাস, মেয়েদেরও কিন্তু স্কুল বন্ধ, মেয়েরা অনেক দেরিতে করে ঘুম থেকে ওঠে, সেই জন্য আমারও কিন্তু একটু লেট হয়ে যায়। আমিও সেই জন্য একটু দেরিতে উঠি, তারপরে উঠে এগুলো সেরে নাস্তা বানাই, ওরাও আস্তে আস্তে উঠে যায়। আসলে গোছ গাছ না থাকলে আমার ভালো লাগে না, যতটুকু পারি গোছ গাছ করার চেষ্টা করি, গুছিয়ে রাখার চেষ্টা করি। এটা আমার আরও একটা বেডরুম, এটাও আমি গুছিয়ে নিয়েছি। ভিডিওর এ পর্যায়ে জাতীয় কথা বলে ফেলি, প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। এবং যারা আজকে নতুন এই প্রথম আমার ভিডিওটা ভিজিট করতেছেন, চাইলে কিন্তু আমার সাথে থেকে যেতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী 24 ঘন্টা পরে আমিও আপনাদের চ্যানেলে চলে আসব, কথা দিলাম। আসলে আমরা একে অপরের, তাই না? আমার তো এখন আপনাদেরকে সাবস্ক্রাইব করতে অনেক ভয় লাগে, কেন জানেন? সত্যি কথা বলতেছে, আমার ইচ্ছে করে যারা ছোট ইউটিউবার আমার মতো আছেন, হ্যাঁ, আমি তাদের সবাইকে সাবস্ক্রাইব করে দিই, কিন্তু ভয় লাগে, একটা ভয় আমার ভয় কাজ করে হচ্ছে, কারণ আমি যদি আপনাদেরকে এখন সাবস্ক্রাইব করে দিই, আপনারা যদি আমাকে খুশি হয়ে তখনই আবার 1 ঘন্টার মধ্যে সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু দুজনের সাবস্ক্রিপশান কেটে যাবে এবং আমাদের চ্যানেলের জন্য অনেক ক্ষতি হবে, দুইজনের চ্যানেলের ক্ষতি হবে। আসলে অনেকে তো এগুলো বুঝেন না, সাবস্ক্রাইব করার পরে 24 ঘন্টা পরে অপরটা সাবস্ক্রাইব করতে হবে, না হলে দুজনের চ্যানেলের কিন্তু অনেক ক্ষতি হবে এবং দুজনের সাবস্ক্রিপশান কেটে যাবে। সেই জন্য আমি ভয়ে আপনাদেরকে সাবস্ক্রাইবও করতে পারতেছি না। আপনারা আসলে কেউ কি বুঝবেন এই জিনিসটা? 24 ঘন্টা পরেই কিন্তু সাবস্ক্রাইব করতে হয় অপরজনকে, এতে করে আমাদের দুজনের সাবস্ক্রিপশান টিকে থাকবে এবং এটুকু আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই জিনিসটাই যারা বুঝেন না, তাদের কিন্তু ক্ষতি হয়ে যায়। আমি সেই জন্য আপনাদেরকে সে ভয়ে সাবস্ক্রাইবও করতে পারতেছি না। কি করবো বলেন? আপনারা আমাকে একটা বুদ্ধি দেন তো দেখি। আমি চাই আমি সবার পাশে থাকব, কারণ আমরা সবাই সবারই, তাই না? অনেক কথা বলে ফেলেছি, যদি আমার কথা বলার মাঝে কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই ছোটো বোনটাকে ক্ষমা করে দিবেন। আসলে আমার যেহেতু আরও একটা চ্যানেল আছে, সেই জন্য অনেক কিছুই জানি।
আমার চ্যানেলের নাম হচ্ছে মিরানাস কুকিং অ্যান্ড ব্লগস। আপনারা চাইলে ওই চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। এখানে আমার মেয়ে অনেকগুলো খেলনা নিয়ে বসে গিয়েছে। আসলে আমার অনেক খেলনা, মেয়েদের আর কি। যখনই যেতাম বাহিরে তখনই অনেক খেলনা কিনে আনতাম। সব সময় আমি এই কাজটা করেছি। এখন মেয়েরা বড় হয়ে গেছে, বলেন তো এই খেলনা দিয়ে কী করব? দেখি না হলে একটা খেলনার দোকান দিয়ে দিব, আর আপনারাই হবেন আমার খেলনার দোকানের কাস্টমার। কি বলেন, মজা হবে না? এই যে দেখেন, এখন চলে এলাম রান্নাঘরে রান্না করতে। শিম, আলু, তারপরে মূলা, এগুলো হচ্ছে শীতকালীন সবজি। নতুন আলু, শিম, মূলা এগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করলে আর কি লাগে। আমার তো অনেক পছন্দ শুটকি। এখানে হচ্ছে মাছ রান্না করতেছি। আসলে শীতকালের মাছ সবজি সবই মজা লাগে, তাই না? আমার কাছে সবজিটা সবচেয়ে বেশি ভালো লাগে। শীতকালীন সবজি খেতে খুবই মজা। বিশেষ করে যখন শুটকি দিয়ে রান্না হয় আর কিছু লাগে না, তাই না? আমি সবজি রান্না করেছি, মাছ রান্না করেছি, এখন একটু ভর্তা করব। শীত এসেছে কিন্তু ভর্তা খাবো না তা কি হয়? আমি প্রায় সময় ভর্তা করি, আমার অনেক ভালো লাগে। শিম ভর্তা করতেছি, শিম, আলু, তারপরে এখানে একটা রুই মাছ দিয়েছি আমি ভেজে। এখন একটু পেঁয়াজটাকে সামান্য একটু পিষে নিচ্ছি, তারপরে ভালো করে মেখে নিব, আর সঙ্গে দিব ধনিয়া পাতা। এই ভর্তা আমার অনেক পছন্দ। আমার বড় মেয়ে আবার জাল খেতে পারে, কিন্তু ছোটো মেয়ে জাল খেতে পারে না, যেহেতু ছোটো। সেই জন্য আমি কি করি, এই যে জাল মাখানোর আগে ওই জন্য ছোটো মেয়ের জন্য একটু রেখে দিই, যাতে করে ও একটু ভর্তার স্বাদটা উপভোগ করতে পারে। ছোটো হয়েছে কি হয়েছে, জাল কম দিলেও তো একটু খেতে পারবে, যেহেতু আমরা সবাই খাই, তাই না? এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে ভর্তা কিন্তু অনেক মজা শীতকালে, তাই না? খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আমি একটু ফুলকপির পাকোড়া করেছি, অনেক মচমচে পাকোড়া। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই পাকোড়া। আপনাদের কার কার পছন্দ এই ফুলকপির পাকোড়া? শীতকালে পাকোড়া বিকেলবেলা খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই না? সারাদিন আজকে ব্যস্ততার মাঝে কাটালাম। অফ ক্যামেরা আরও অনেক কাজ করেছি। শীতকালে কিন্তু আমার মনে হয় কাজের সংখ্যা আরও বেড়ে যায়। আর আমি যখন কাজ শুরু করি তখন নন স্টপ শুধু কাজ করতেই থাকি, যতক্ষণ পর্যন্ত শেষ না হয়। আমার কাছে মনে হয় একটা কাজ করতে গিয়েছে আরও 3টে কাজ বেড়ে গিয়েছে। এখন বলেছি এটা করব, মা গিয়ে দেখি আরও 2টা কাজ হয়ে গিয়েছে। আসলে শুধু কাজ আর কাজ করতেই হয়। আমাদের গৃহিণীদের মনে হয় এরকমই, তাই না? একটা করতে গেলে আরও 3টে বেড়ে যায়। কী করব বলেন, সংসার জীবনে এরকম হবেই। সেই জন্য তো বলা হয় সংসার সুখের হয় রমণীর গুণে। আমরাই কিন্তু পারি একটা সংসারকে সুন্দর করে সুখী করতে, তাই না? আবার আমরাই পারি একটা সংসারকে, সুন্দর সংসারকে ভেঙে দিতে, তছনছ করে দিতে। রমণীরাই কিন্তু সব কিছুই পারে। আমার মেয়েদেরকে ফুলকপি পাকোড়া দিয়ে দিয়েছি, ওরা সস দিয়ে খেয়েছে। আমার কাছে এমনিতেও অনেক ভালো লাগে। আমার আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।